আসসালামু আলাইকুম। মুসাব্বিরের মেমোরিতে আজকে বিশেষ তেমন কিছুই না, বিশেষটা শুধু আমার জন্যই। আমার বন্ধু রকিবুল বিদেশ যাওয়ার আগে জাস্ট আমাদের একটু ছোট রাইড আর কি। আমাদের এই রাইডটা ছিল শিবপুর মাঠ থেকে আশরাফপুর পর্যন্ত। যে সুন্দর একটা পরিবেশ, এগুলা আবার রাইডিং, দুই বন্ধু একসাথে ঘোরাঘুরি, চলাফেরা। ঘোরাঘুরির প্ল্যানটা কিন্তু হঠাৎ, এই হঠাৎ ঘোরাঘুরির মধ্যে একটা বিশেষ আনন্দ থাকে। প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, কোথায় যাচ্ছি, কোথায় কিভাবে যাচ্ছি কিছুই জানা নাই। অজানার এই উদ্দেশ্যে যেতে খুব ভালোই লাগে। এই মাঠটাতে একটা বিশেষ কিছু, সেটা হচ্ছে গাছ, রাস্তার চারিধারের এই গাছগুলো মানে এত মনোমুগ্ধকর, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই রাস্তাটার একটা বিশেষত্ব আছে, যেটা বিশেষ পরিচিতি পাইছে। এই রাস্তাতে একটা মুভি শুটিং হয়েছিল। হ্যাঁ, সামনে গেলে শুটিং মোড় নামে একটা জায়গা বাঁধবে, ওই জায়গাটা শুটিং মোড় নামে পরিচিত হয়ে আছে। শুটিং মোড়ে তো কিছুক্ষণের ভিতরে পৌঁছে যাব। পৌঁছানোর আগে, শুটিং মোড়ের আগে একটা ফুল দেখছিলাম, ফুলটা আমার মনটা কাড়া নিছে। এত সুন্দর লাগছিল ফুলটা, মানে কি বলবো, ফুলটার মুগ্ধতা আমি বর্ণনা করতে পারবো না। আর তো জানেন ভাই, নতুন ভিডিও করতেছি, এত কথাবার্তা বইলা বোঝাতে পারি। এই যে দেখেন এই ফুল গাছটা, হ্যাঁ এই ফুলটা মানে থিমে দেখলে একটু ভালো দেখাতে পারতাম। আর এটা হচ্ছে সেই শুটিং মোড়, এখানে কিছু ছিল না, এই টঙের দোকানগুলো একটা কিছু ছিল না, এখন এখানে সব হয়েছে। আর ঈদের দিন তো মানুষ ঘুরতে আসে ভাই, ঘুরতে আসে, চিন্তা করতে পারছেন এই জায়গাতে। এরপর একটা সানসেটের ভিউ নিতে নিতে বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে আবার অন্য কোনো ব্লগে।